হড়পা বানে বিপর্যস্ত যুক্তরাষ্ট্রের টেক্সাসে লাফিয়ে বাড়ছে মৃতের সংখ্যা। ইতোমধ্যে ১০০-র বেশি মানুষের প্রাণ গেছে এ বন্যায়। দুর্গত এলাকায় উদ্ধার কাজ চলছে চতুর্থ দিনের মতো। কর্তৃপক্ষ জানিয়েছে এখনো অনেকেই নিখোঁজ। এদিকে টেক্সাসের আবহাওয়া পরিবর্তনের কোনো লক্ষণ দেখা যাচ্ছে না। দুর্যোগপূর্ণ আবহাওয়ার মধ্যেই চলছে উদ্ধার কাজ। আগামী ১ থেকে ২ দিনের মধ্যে ওই এলাকায় আরও ঝড়ের পূর্বাভাস রয়েছে। এ পরিস্থিতিকে বিপর্যয়কর বলছে হোয়াইট হাউস। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পেরও শিগগিরই টেক্সাসে যাওয়ার কথা রয়েছে। গত শুক্রবার থেকেই ভারী বৃষ্টি হচ্ছে টেক্সাস রাজ্যের বিস্তীর্ণ অংশে। তবে বৃষ্টিতে সবচেয়ে বেশি বিপর্যস্ত টেক্সাসের দক্ষিণ পশ্চিমাঞ্চল। সেখানে নদীতে হড়পা বানে ভেসে গেছেন অনেকেই। হোমল্যান্ড সিকিউরিটি বিভাগ জানিয়েছে কোস্টগার্ডের এক সাঁতারু এখন পর্যন্ত ১৬৫ জনকে জীবিত উদ্ধার করতে পেরেছেন। বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে। বিকাশ সেনমানি বান্ডেল কিনে জিতুন প্রতি লেনদেনে। তবে গত ২ দিনে অনেকের লাশ পেয়েছেন উদ্ধারকর্মীরা। এর মাঝেই বিতর্ক সৃষ্টি হয়েছে বন্যার পূর্বাভাস নিয়ে। সমালোচকদের দাবি, ট্রাম্প প্রশাসন, আবহাওয়া বিভাগ সহ বিভিন্ন সংস্থার বাজেট কমিয়ে দেওয়ায় সতর্কতা ব্যবস্থা দুর্বল হয়ে পড়েছে। এ কারণে বন্যার আগে তেমন কোনো পূর্বাভাস ছিল না। জাতীয় আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে প্রাণহানিতে তারা মর্মাহত। সংস্থাটি বৃহস্পতিবার একাধিক ব্রিফিং করে বন্যার সতর্কতা জারি করেছিল বলে জানিয়েছে। প্রেসিডেন্ট ট্রাম্প অবশ্য এসব সমালোচনাকে ভুয়া কথা বলে উড়িয়ে দিয়েছেন। তিনি বন্যার ঘটনাকে শতবর্ষে একবার ঘটে এমন দুর্যোগ বলে বর্ণনা করেছেন। তার ভাষায় এই ঘটনা প্রত্যাশিত ছিল না। আবহাওয়াবিদরা বলছেন, জটিল আবহাওয়া পরিস্থিতিতে কোনো এলাকায় কি ঘটতে পারে তা নির্ভুলভাবে বলা কঠিন। সেই সতর্কবার্তা প্রস্তুত করাও চ্যালেঞ্জিং ব্যাপার।